हेलो एंड वेलकम वीडियो थंबनेल देखे बुझते पारछेन आजकेर वीडियो टॉपिक। हाँ, आजकेर वीडियोते आमरा स्कूल एवं मद्रासा क्लास 8 एर इंग्लिश फॉर टुडे टेक्स्ट बुक थेके यूनिट 4 लेसन 3 एवं 4 यूजिंग ए डिक्शनरी टॉपिकटी निये कथा बोलबो। आशा करछि वीडियोटी शेष पर्यन्त देखबेन। Welcome again, Unit 4, Check Your Reference, Learning Outcomes, Shikhon Fall, A lesson duti theke amra ja shikbo. After we have studied the lessons, we will be able to, A lesson gulo adhyayan korar por, amra sokkhom hobo, read and understand a dictionary page. একটি অভিধানের পৃষ্ঠা পড়তে ও বুঝতে পারবো। আস্ক এন্ড আনসার অ্যাবাউট এ ডিকশনারি, একটি অভিধান সম্পর্কে প্রশ্ন করতে এবং উত্তর দিতে পারবো। ভোকাবুলারি ডিকশনারি, এ বুক লিস্টিং অ্যালফাবেটিক্যালি দ্য ওয়ার্ডস অ্যান্ড শোয়িং দেয়ার মিনিংস অ্যান্ড অফেন ইনক্লুডস আদার ইনফরমেশন, যার বাংলা অর্থ হচ্ছে অভিধান বা শব্দকোষ। লেক্সিকন ভোকাবুলারি ওয়ার্ড বুক হল এর সিনোনিম বা সমার্থবোধক শব্দ। খাম অ্যাক্রস ফ্রিজাল বার, মিট সামওয়ান অর ফাইন্ড সামথিং বাই চান্স, যার বাংলা অর্থ হচ্ছে দেখতে পাওয়া বা হঠাৎ দেখা হওয়া। অ্যারাইভ এট ফাইন্ড বাই চান্স হচ্ছে এর সিনোনিম বা সমার্থবোধক শব্দ। নেসেসারি অ্যাবসুলেটলি নিডেড, যার বাংলা অর্থ হচ্ছে অপরিহার্য বা প্রয়োজনীয়। কম্পালসারি অব্লিগেটরি রিকোয়ার্ড হল এর সিনোনিম বা সমার্থবোধক শব্দ। এর অ্যান্টোনিম ওয়ার্ড হচ্ছে ইলেকটিভ অর অপশনাল। স্পেলিং The forming of words from letters according to accepted uses, jar bangla ortho hocche banan. Pronunciation, the way in which a language is spoken, jar bangla ortho hocche uccharon ba uccharon pronali. Articulation, accent, emphasis holo er synonym ba samarthobodhok shobdo. Synonym, a word or phrase that has the same or nearby the same meaning as another word or phrase in the same language, jar bangla ortho hocche samarthobodhok shobdo ba protishobdo. Antonym, a word that means the opposite of another word, jar bangla ortho hocche biporit orthobodhok shobdo. Prefix, a letter or group of letters added to the beginning of a root word to make a new word. Mool shabder shurute borno ba borno somoshti jukto hoye ekti notun shabdo gotito hoy, jar bangla ortho hocche uposorgo ba ogre sthapito bostu. Suffix, a letter or a group of letters added at the end of a root word to make a new word. Mool shabder sheshe borno ba borno somoshti jukto hoye ekti notun shobdo gotito hoy, jar bangla ortho hocche pratyoy ba bibhokti. Affix, a letter or group of letters added to the beginning or at the end of a root word to make a new word. Mool shabder shurute ba sheshe borno ba borno somoshti jukto hoye ekti notun shobdo gotito hoy. Root word. The root of a word is its most basic form, jar bangla ortho hocche mool shobdo. Lesson 3, Using a Dictionary, একটি অভিধানের ব্যবহার। Section A, Look at the questions and the text and talk about them in groups.
প্রশ্নগুলো এবং পাঠটি লক্ষ্য করো এবং এগুলো সম্পর্কে দলবদ্ধভাবে কথা বলো। Dear students, you can see some questions here. You need to find the answers to the questions in a group discussion. If you have completed the group discussion successfully, you may have found the answers to the questions. Let's look at the questions and answers. The first question is, have you come across this type of text before? তুমি কি এ ধরনের পাঠ এর আগে দেখেছো? তুমি নিশ্চয়ই এ ধরনের টেক্সট এর আগে দেখেছো। So your answer will be, yes, I have come across this type of text before. হ্যাঁ, আমি এ ধরনের পাঠ এর আগে দেখেছি। Next question, do you know what the text is about? তুমি কি জানো পাঠটি কি সম্পর্কিত? Your answer will be, yes, it is about using a dictionary. হ্যাঁ, এটি একটি অভিধান ব্যবহার সম্পর্কিত। Number 3, what do you know about a dictionary? একটি অভিধান সম্পর্কে তুমি কি জানো? Your answer will be, I know a dictionary is a book listing words in alphabetical order. It includes the meanings and other information of a word. অভিধান হল এমন একটি বই যাতে বর্ণমালার ক্রমানুযায়ী শব্দসমূহের তালিকা থাকে। এটি একটি শব্দের অর্থ এবং অন্যান্য তথ্য অন্তর্ভুক্ত করে। The next and last questions. What do you find in a dictionary? তুমি অভিধানে কি খুঁজে পাও? Your answer will be, we find in a dictionary the meanings, pronunciation and parts of speech of a word. আমরা একটি অভিধানে শব্দের অর্থ, উচ্চারণ এবং parts of speech পাই। Lesson 4. Using a dictionary 2. একটি অভিধানের ব্যবহার part 2. Section A. Look at the dictionary page in lesson 3 and answer the following questions. Then read the text below. Lesson 3 এর অভিধান পৃষ্ঠাটি লক্ষ্য করো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তারপর নিচের পাঠটি পড়ো। Question number 1. Do you use a dictionary? তুমি কি অভিধান ব্যবহার করো? Answer: Yes, I use a dictionary. হ্যাঁ, আমি অভিধান ব্যবহার করি। Number 2. Why and how often do you use a dictionary? কেন এবং কখন তুমি অভিধান ব্যবহার করো? Answer: I use a dictionary to learn about new words while reading English. আমি ইংরেজি পড়ার সময় নতুন শব্দসমূহ সম্পর্কে জানতে অভিধান ব্যবহার করি। Number 3. How can a dictionary help you? একটি অভিধান কিভাবে তোমাকে সহায়তা করতে পারে? Answer: A dictionary can help me by giving the spelling, pronunciation, meaning, parts of speech and example sentence of a word. একটি অভিধান শব্দের বানান, উচ্চারণ, অর্থ, পদ এবং উদাহরণ বাক্য দিয়ে আমাকে সহায়তা করতে পারে। A dictionary is a collection of words. অভিধান হল শব্দের একটি সংকলন। It lists the words of a language and gives necessary information about them. এটি একটি ভাষার শব্দের তালিকা এবং সেগুলো সম্পর্কে প্রয়োজনীয় তথ্য প্রদান করে। It tells us about the spelling, pronunciation, meaning, parts of speech, etc. of words. এটি আমাদেরকে শব্দের বানান, উচ্চারণ, অর্থ এবং পদ ইত্যাদি সম্পর্কে জানায়। To make the meaning of words clear, example sentences are given in italics.
শব্দের অর্থ পরিষ্কার করতে বাঁকা অক্ষরে উদাহরণ বাক্য দেওয়া হয়। এক্সাম্পল সেন্টেন্সেস শো হাউ ওয়ার্ডস আর ইউজড। উদাহরণ বাক্যগুলো দেখায় যে কিভাবে শব্দগুলো ব্যবহার হয়। ইট অলসো গিভস দ্য সিনোনিমস অ্যান্ড দ্য অ্যান্টোনিমস অফ এ ওয়ার্ড। এটি কোনো শব্দের সমার্থক শব্দ এবং বিপরীতার্থক শব্দও প্রদান করে। উই ফাইন্ড ওয়ার্ডস মেড বাই অ্যাডিং প্রেফিক্সেস অ্যান্ড সাফিক্সেস টু দ্য রুট ওয়ার্ড। আমরা মূল শব্দের সাথে প্রত্যয় ও বিভক্তি বা উপসর্গ যুগে গঠিত শব্দ পাই। পার্টস অফ স্পিচ আর অলসো শোন। পার্টস অফ স্পিচ ও প্রদর্শিত হয়। এ ভার্ব ওয়ার্ড ইজ অলওয়েজ গিভেন ইন দ্য সিম্পল প্রেজেন্ট টেন্স। একটি ক্রিয়াবাচক শব্দ সর্বদা সাধারণ বর্তমান কাল রূপে দেওয়া হয়। বাট দ্য পাস্ট ফর্ম অফ এ ভার্ব অ্যান্ড দ্য পাস্ট পার্টিসিপল আর অলসো শোন। তবে ক্রিয়াপদের পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ও প্রদর্শিত হয়। সেকশন বি, এগেইন রিড দ্য টেক্সট অ্যাবোভ। উপরের পাঠটি আবার পড়ো। দেন আস্ক অ্যান্ড আনসার দ্য ফলোয়িং কোয়েশ্চনস। তারপর নিচের প্রশ্নগুলো করো এবং উত্তর দাও। ওয়ান, হোয়াট ইনফরমেশন ডাজ এ ডিকশনারি গিভ আস অ্যাবাউট এ ভার্ব ওয়ার্ড। একটি ক্রিয়াপদ শব্দ সম্পর্কে অভিধান আমাদেরকে কি তথ্য দেয়। এই প্রশ্নটির আনসার করতে টেক্সটির অংশটি ফলো করো এবং যে তত্ত্বটি চাওয়া হয়েছে সেটি তোমার নিজের ভাষায় দেওয়ার চেষ্টা করবে। আনসার, এ ডিকশনারি অলওয়েজ গিভস আস এ ভার্ব ওয়ার্ড ইন সিম্পল প্রেজেন্ট ফর্ম অ্যান্ড অলসো শোজ পাস্ট অ্যান্ড পাস্ট পার্টিসিপল ফর্মস। একটি অভিধান সর্বদা আমাদেরকে ক্রিয়াপদের সিম্পল প্রেজেন্ট রূপে দেয় এবং পাস্ট পার্টিসিপল রূপও প্রদান করে। নেক্সট কোয়েশ্চন, হোয়াই আর দ্য এক্সাম্পল সেন্টেন্সেস গিভেন। উদাহরণ বাক্য কেন দেওয়া হয়। এই প্রশ্নটির আনসার করতে টেক্সটির অংশটি ফলো করো। এখানে যে তত্ত্বটি চাওয়া হয়েছে তা নিয়ে অ্যান্সারটি মেক করো। Answer. The example sentences are given to make the meaning of a word clear. শব্দের অর্থ পরিষ্কার করতে উদাহরণ বাক্য দেওয়া হয়। পরের প্রশ্ন, How are new words formed? নতুন শব্দ কিভাবে গঠিত হয়। টেক্সটটি দেখো, তারপর আনসারটি মেকিং করো। Answer. New words are formed by adding prefixes or suffixes to the root word. মূল শব্দের সাথে উপসর্গ বা প্রত্যয় বা বিভক্তি যুক্ত করে নতুন শব্দ গঠিত হয়। Number 4. Why are the synonyms and the antonyms given? সমার্থক শব্দ এবং বিপরীতার্থক শব্দ কেন দেওয়া হয়। টেক্সটটি আবার দেখো, তাহলে অ্যান্সারটি অনুমান করতে পারবে। অ্যান্সার, দ্য সিনোনিমস অ্যান্ড দ্য অ্যান্টোনিমস আর গিভেন টু মেক দ্য মিনিং ক্লিয়ার অ্যান্ড টু গিভ এক্সাম্পল। শব্দের অর্থ পরিষ্কার করতে এবং উদাহরণ দিতে সমার্থক এবং বিপরীতার্থক শব্দগুলো দেওয়া হয়। নাম্বার 5. হোয়াট ডু উই নিড এ ডিকশনারি ফর। অভিধান আমাদের কেন দরকার। টেক্সটটি দেখো, তাহলে অ্যান্সারটি মেকিং করতে পারবে। অ্যান্সার, উই নিড এ ডিকশনারি বিকজ ইট গিভস দ্য স্পেলিং প্রনাউন্সিয়েশন মিনিং পার্টস অফ স্পিচ অ্যান্ড এক্সাম্পল সেন্টেন্স অফ ওয়ার্ডস। অভিধান আমাদের দরকার কারণ এটি শব্দের বানান, উচ্চারণ, অর্থ, পার্টস অফ স্পিচ এবং উদাহরণ বাক্য প্রদান করে। সেকশন সি, Match the sentence parts in A with those in B. বাক্যের অংশ A এবং B ম্যাচ করো। তোমরা যা করবে সেটা হলো, প্রথমেই কলাম A এর বাক্যগুলো নীরবে পড়ো।
তারপর বি কলামের বাক্যগুলো পড়বে, তাহলে ম্যাচ করতে সুবিধা হবে। যেমন কলাম এ, এ ডিকশনারি শোজ, একটি অভিধান দেখাই। প্রিফিক্সেস অ্যান্ড সাফিক্সেস, উপসর্গ ও প্রত্যয় সমূহ। এ ভার্ব ওয়ার্ড ইজ অলওয়েজ গিভেন, একটি ভার্বকে সর্বদা দেয়া হয়। মিনিংস অফ ওয়ার্ডস আর গিভেন, শব্দের অর্থ দেয়া হয়। এ ডিকশনারি গিভস ইনফরমেশন, একটি অভিধান তথ্য প্রদান করে। এবার দেখব কলাম বি এর সেন্টেন্স পার্টগুলো। ইন ইটস সিম্পল প্রেজেন্টেন্স, তার সিম্পল প্রেজেন্টেন্স রূপে। এ কলামের মধ্যে আমরা দেখেছিলাম এ ভার্ব ওয়ার্ড ইজ অলওয়েজ গিভেন ইন ইটস সিম্পল প্রেজেন্টেন্স, একটি ভার্বকে সর্বদা দেয়া হয় তার সিম্পল প্রেজেন্টেন্স রূপে। সো ম্যাচ ইট। তারপর অ্যাবাউট দ্য ওয়ার্ডস অফ এ ল্যাঙ্গুয়েজ, একটি ভাষার শব্দ সম্পর্কে। কলাম এতে আমরা দেখেছিলাম এ ডিকশনারি গিভস ইনফরমেশন অ্যাবাউট দ্য ওয়ার্ডস অফ এ ল্যাঙ্গুয়েজ, একটি অভিধান তথ্য প্রদান করে একটি ভাষার শব্দ সম্পর্কে। সো ম্যাচ ইট। নেক্সট, হেল্প টু মেক নিউ ওয়ার্ডস, নতুন শব্দ গঠনে সহায়তা করে। কলাম এতে দেখেছিলাম প্রিফিক্সেস অ্যান্ড সাফিক্সেস হেল্প টু মেক নিউ ওয়ার্ডস, উপসর্গ এবং প্রত্যয় নতুন শব্দ গঠনে সাহায্য করে। সো ম্যাচ ইট। নেক্সট, হাউ টু প্রোনাউন্স এ ওয়ার্ড, কিভাবে একটি শব্দ উচ্চারণ করতে হয়। কলাম এতে আমরা দেখেছিলাম এ ডিকশনারি শোজ হাউ টু প্রোনাউন্স এ ওয়ার্ড, একটি অভিধান দেখায় যে কিভাবে একটি শব্দ উচ্চারণ করতে হয়। সো ম্যাচ ইট। লাস্ট ওয়ান, ইন এ ডিকশনারি, কলাম এতে আমরা দেখেছিলাম মিনিংস অফ ওয়ার্ডস আর গিভেন ইন এ ডিকশনারি, শব্দের অর্থ দেয়া হয় অভিধানে। সো ম্যাচ ইট। ডিয়ার ভিউয়ার্স, থ্যাংক ইউ ফর ওয়াচিং দ্য ভিডিও। So long, we have discussed all sections of the topic. I hope you enjoyed the video. If you have any question or opinion, please let me know in the comment section below. As always, happy learning, and I will see you in another video soon. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.